সে তো আর আজকের কথা নয়, দিন মাস নহে বছর দুই যুগ প্রায়, মাঝে কিছু কেটেছে সময়। পোস্ট অফিসের মোড়ে সেদিন ভরা বাদলের দিনেও দেখেছিলাম তোমায়, ঝিরিঝিরি বাতাসের সাথে বৃষ্টি এসে পড়ছিল তোমার মুখে, মুখখানি তোমার ভেজা গোলাপের মতো, হরিণী চোখে অপরূপ দৃষ্টিতে ছেলে তাকিয়ে। অন্যরকম এক মাদকতা ছিল চোখে মুখে, ভেজা চোলের সুবাস তুমি দিলে ছড়িয়ে। ভেবেই আমি সারা কোথা হতে এলে তুমি জলপরি, এমনি ভাবে আমি কখনো দেখিনি তোমায়। এই প্রথম, এই প্রথম তুমি আমার হৃদয় দিয়ে গেলে তোলা, কোনো এক অজানা আনন্দে শিহরিত হলাম, হারিয়ে গেলাম অন্য ভুবনে। গাড়ির হর্নের আওয়াজে বাস্তবে ফিরে আসি, তুমি নেই যেন হাওয়ায় মিলিয়ে গেলে। অহরহ আমি খুঁজেছি তোমায় এখানে সেখানে দূর আকাশের তারার মেলায়, ভরা জোছনায় রূপালি চাঁদের আলোয়, গধুলি বেলায় ওই মিঠু পথে। মনের দক্ষিণা দুয়ার রেখেছি খুলে, তুমি আসবে বলে থেকেছি অপেক্ষায়। এলো সেই শুভ দিন শুভক্ষণ শুভ দৃষ্টি, কলেজের বারান্দায় বললে ডেকে তুমি যাবে অভিসারে তোমার প্রেমিকের সাথে, যেতে হবে আমায় তোমাকে পাহারা দিতে। বধির বালকের মতো ইশারায় কথা বলে একই রিকশায় গেলাম তোমার সাথে। আমার যত স্বপ্ন ছিল তোমায় ঘিরে সব ভেঙে হলো চুর, হলো না বলা মনের সেই জমিয়ে রাখা কথাগুলো। প্রায় ২৫ বছর পরে কবি হয়েছে জেনে অধিকারের মাত্রা ছাড়িয়ে ফেসবুকের ইনবক্সে পাঠালে বার্তা, শুভ জন্মদিনে প্রত্যাশা করেছিলে তোমাকে নিয়ে লেখা যেমন তেমন একটি প্রেমের কবিতা। তাই তো আজ নিশ্চুপ থাকতে ইচ্ছে করছে না, তবু থাকতে হয়, আমরা সেই সময়কাল এসেছি পেরিয়ে। সবচেয়ে মধুরতম কথা আজ হলো না বলা, হয়তো তুমি ভাবছ বসে যত সব পাগলামি, আজ জন্মদিনের শুভক্ষণে শুভেচ্ছা শুভকামনা আর শুধুই ভালোবাসা। সুখে থেকো আমার জলপরি, সুখে থেকো।